আসসালামু আলাইকুম, মনপুরা গ্রুপে আপনাদেরকে স্বাগতম। অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে আমরা আরও একটি মেশিন সেল করেছি। আমাদের এই মেশিনটি হচ্ছে সুপার কোয়ালিটির মেশিন। সুপার কোয়ালিটির মেশিন আরও আছে, এই যে এই মেশিনগুলো হচ্ছে সুপার কোয়ালিটির মেশিন, খুব ভালো মানের মেশিন। আর এই মেশিনটি আপনার যাবে হচ্ছে রাজবাড়ি। আমাদের রাজবাড়িতে পাংশাতে মেশিন আছে, তো রাজবাড়ির সদর না ভাই, রাজবাড়ির সদর আমাদের ভাই উনি ব্যবসা করার উদ্দেশ্যে এই মেশিনটা নিয়েছেন। তো খুবই ভালো মানের মেশিন এটা। আপনারা 24 ঘন্টা এই মেশিনে সার্ভিস দিতে পারবেন, সমস্যা নেই। এটাতে 2D, 2.5D, 3D সব ধরনের কাজই করতে পারবেন এই মেশিন দিয়ে। সব ধরনের কাজই করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। এটি হচ্ছে তাইওয়ানের হিউয়েন রেল। এই যে তাইওয়ানের হিউয়েন রেল, এই যে তাইওয়ানের হিউয়েন রেল। এরপরে হচ্ছে আপনার এসকিউডি স্প্যান্ডেল, 7.5 কিলোওয়াট স্প্যান্ডেল, 6 কিলোওয়াট স্প্যান্ডেল, 7.5 ইনভার্টার, অটোমেটিক লুব্রিকেন্ট সিস্টেম। এই মেশিনটি টেস্টিং চলতেছে। হ্যাঁ, টেস্টিং চলছে এই মেশিনটা ডেলিভারি হওয়ার জন্য। এই এটা নিচে বসা নাকি? এগুলা আপনার যে পায়া আছে, এই পায়াগুলা আমাদের ছোট একটা পায়াগুলা বসবে একটা পায়ের উপর, আলাদা একটা পায়া। দেখেন আমাদের মেশিনটা অটোমেটিক অয়েল লুব্রিকেন্ট সিস্টেম। একটা ডিজাইন ছেড়ে দেন, ডিজাইন ছেড়ে দিয়ে চলো। আমরা একটা টেস্টিং করব, ফাঁকা আপনার ডিজাইন করে টেস্টিং করবো আমরা কতটুকু। ওই যে সেন্সরের কথা বললেন যে, জি সেন্সর, হ্যাঁ লাইট জ্বলছে। হ্যাঁ, তো আমাদের এই মেশিনটি আজকে যাবে রাজবাড়ি ফাংশন, ও সরি রাজবাড়ি সদর ফাংশাতে। আমাদের লিটন ভাই নামে একজন কাস্টমার আছে। একটু দূরে নেন স্যার, ভিডিওটা ভালো হবে। না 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 না, জং না, এইগুলো না ভাই। এইগুলো কিছু না ভাই, কাজ করলে ঠিক হয়ে যাবে। আর মেশিনটা যখন আপনার চলবে তখন এটা কিছুই বোঝা যাবে না, সব কিছু ওকে হয়ে যাবে। কারণ হচ্ছে একটা মেশিন আসার পর আমাদের এখানে কয়েকদিন, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস পর্যন্ত থাকে। এটা আস্তে আস্তে চললে ঠিক হয়ে যাবে। খুব ভালো মানের মেশিন। আমাদের মেশিনটা চলছে এখন, অন টেস্টে আছে, অন টেস্টের মাধ্যমে মেশিনটা চলছে। আমাদের অনেকগুলো মেশিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মেশিন আছে সুপার কোয়ালিটি। এটি হচ্ছে এর বডিটা, আমরা যেহেতু লোড করব এই কারণে এইটা খুলে রাখা হয়েছে। আরও মেশিন আছে, আচ্ছা অনেকগুলো মেশিন আছে। দেখেন সুপার কোয়ালিটির অনেক মেশিন আছে। এটা 24 ঘন্টা আপনি চালাতে পারবেন এই মেশিনটা। 2D, 2.5D, 3D সব ধরনের কাজ করতে পারবেন এই মেশিন দিয়ে। এই যে
খুব ভালো মানের মেশিন, আমাদের আজকে ক্রেতার মাধ্যমে এই মেশিনটি বিক্রি হলো। এটা হচ্ছে এনসির সুবিধাটা হচ্ছে আপনার এই যে ডিজাইনটা দেখা যাবে, এখানে কি ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা দেখা যাবে। এটা হচ্ছে এনসির সুবিধা। দেখেন এই যে এই ডিজাইনটা ছাড়া হয়েছে, এই ডিজাইনটা করছে কতটুকু লাইন যাচ্ছে, লাইনগুলো কাউন্ট করে যে কতটুকু কাজ হচ্ছে, লাইন কাউন্ট করে ডিজাইন করা। এটা হচ্ছে এনসি স্টুডিও, কম্পিউটারের মাধ্যমে ডিজাইনগুলো দেখা হবে। আমাদের অনেকগুলো মেশিন আছে, যারা মেশিন নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি মনপুরা গ্রুপের জিএম, আমার নাম হচ্ছে সোহাগ। হ্যাঁ, আমি মনপুরা গ্রুপের জিএম, সেলস, মার্কেটিং এবং বিজনেস ডেভেলপমেন্ট আমি আছি কোম্পানিতে। আপনারা যারা মেশিন নিতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের ভালো পরামর্শ যদি দরকার হয় আমি আপনাদেরকে দিব। এগুলো হচ্ছে আমাদের মেশিন, অনেকগুলো হাই কোয়ালিটির মেশিন আছে আমাদের। দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর রুমি 13-25 আছে, তারপরে হচ্ছে আপনার এলিট আছে, এলিট, তারপরে হচ্ছে সুপার প্লাস, হ্যাঁ, টিপসন ক্লাসিক। এই যে অনেকগুলো মেশিন আছে এখানে। দেখেন এটা ক্যাবিনেটটা অনেক বড়, এটা হচ্ছে আপনার অল সার্ভো মেশিন, এসি সার্ভো মেশিন। হ্যাঁ, অল এসি সার্ভো ড্রাইভ, এসি সার্ভো মোটর। এটা হচ্ছে ল্যামডা ভার্সনের। দেখেন ল্যামডা, এখানে ল্যামডা কার্ড। এটা হচ্ছে কন্ট্রোল সিস্টেম, সবচেয়ে হাই কোয়ালিটি কন্ট্রোল সিস্টেম। এটি হচ্ছে ফুলিং ইনভার্টার, খুব ভালো মানের, 7.5 কিলোওয়াট। এটা হচ্ছে আপনার ইনভার্টার, 6 কিলোওয়াট স্প্যান্ডেল। এই যে এই মেশিনের, যারা মেশিন নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস, দুইটা অফিস আছে। একটা হচ্ছে হেড অফিস উত্তরবাড্ডা বলতে আপনার হোসেন মার্কেটে আমাদের অফিস। আর ওয়্যার হাউসটা হচ্ছে সাতারকুল রোড, সাতারকুলে আমাদের ওয়্যার হাউস। এখানে অনেকগুলো মেশিন পাবেন, সিঙ্গেল হেড পাবেন, ডাবল হেড পাবেন, 20-25 পাবেন, 17-25 পাবেন, 13-25, 14-25, 15-25, সব ধরনের আপনার মেশিন পাবেন। দেখেন অনেকগুলো কোয়ালিটির মেশিন। আমরা মনপুরা গ্রুপ বাংলাদেশের সবচেয়ে বড় ইম্পোর্টার এবং 1 নাম্বার মেশিনগুলোই আমরা নিয়ে আসি। তাইওয়ান বলতে হচ্ছে আপনার তাইওয়ানের যে রেলগুলো আছে, হ্যাঁ, বলস্ক্রু আছে, সেন্সর আছে, জার্মান সেন্সর, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার বেয়ারিংগুলো খুব ভালো, তাইওয়ানের বেয়ারিং। এবং এইগুলো এরপর বডিটা চায়নাতে তৈরি। তো ওভারঅল আপনার মনপুরা গ্রুপ একটি ভালো মানের মেশিন আপনাকে দিবে। আপনারা যদি মনপুরা গ্রুপের সহযোগিতা চান পাবেন ইনশাল্লাহ। কোন মেশিন নিলে কী ধরনের কাজ হবে আমরা আপনাদেরকে ওগুলো বলে দিতে পারবো। এগুলো হচ্ছে আমাদের মেশিন, অনেক মেশিন, হিউজ মেশিন। দেখেন 2টা ওয়্যার হাউস আছে, 2টা ওয়্যার হাউসের মধ্যে সম্পূর্ণ আপনার পরিপূর্ণ, কানা পরিপূর্ণ এই মেশিনগুলো আছে। যারা আমাদের থেকে মেশিন নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম সোহাগ। ভিডিও ডেসক্রিপশানে আপনাদেরকে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখেন এখানে এই মেশিনটি আমাদের অন টেস্ট চলতেছে। এই মেশিনটি আজকে ডেলিভারি হবে। এটা সুপার কোয়ালিটির মেশিন, খুব ভালো মানের মেশিন। কিছু বলেন আমাদের উদ্দেশ্যে। আপনাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে থ্যাংক ইউ ভেরি মাচ ফর গিভিং আস দিস মেশিন। আই হোপ দিস মেশিন উইল বি দ্য বেস্ট মেশিন ইন আওয়ার রাজবাড়ী ডিস্ট্রিক্ট। থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংক ইউ ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা চাই ওনার এই মেশিনটা দিয়ে ইনশাল্লাহ ব্যবসাটা রানিং করুক। আল্লাহর রহমতে এই মেশিনটা দিয়ে ওনার যেন ব্যবসা লাভবান হন, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। ওনারা মেশিনটা কিনেছেন এবং এটাও দোয়া করি যেন মেশিনটা দিয়ে ভালো করেন। যেহেতু একটা ইলেকট্রনিক্স পণ্য, এই পণ্য দিয়ে অনেকে অনেক কিছু করে, ইলেকট্রনিক্স জিনিস দিয়ে, যেমন হ্যাঁ
তো আমরা চাই ওনাদের এটার মাধ্যমে লাভবান হন, ভালোভাবে ইনকাম করুন, পরিবারের মুখে হাসি ফোটান। তো এই হচ্ছে আমাদের মেশিন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, মনপুরা গ্রুপের সাথে থাকবেন, এবং আমাদের মেশিন ক্রয় করে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। আমরা আপনাকে সার্ভিস দিব, 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আমরা সবসময় আপনাদেরকে প্রোভাইড করব। আমরা মুখে বলি না, কাজে করে দেখাই। আমাদের এখানে যারা ইঞ্জিনিয়ার আছেন সবাই হচ্ছেন ইঞ্জিনিয়ার। আমাদের এখানে 5 জন ইঞ্জিনিয়ার, আপনার নন স্টপ, রাত বাজে এখন 10টা। দেখেন আমাদের 5 জন ইঞ্জিনিয়ার নন স্টপ এখানে আছেন, ইঞ্জিনিয়াররা কাজ করেন, এবং বাংলাদেশের সব জায়গায় আমাদের ইঞ্জিনিয়াররা সার্ভিস দিয়ে থাকেন। সার্ভিস নিয়ে আমরা আসলে ওরকমভাবে বলতে চাই না, যারা কাস্টমার আছেন ওনারাই বলবেন আমাদের সার্ভিস কেমন। মনপুরা গ্রুপ আপনাদের জন্য সব সময় সর্বক্ষেত্রে সহযোগিতা করবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, আমাদের মেশিন নেবেন, হ্যাঁ, মেশিন নিয়ে আপনার ব্যবসায় লাভবান হবেন, পরিবারকে এবং ব্যক্তি জীবনে উন্নতি সাধন করুন, হ্যাঁ, এই দোয়াই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।